কুকুরছানা ও ভাল্লুকের বন্ধুত্ব। এক ছিল ছোট্ট কুকুরছানা, নাম তার টমি। খুব মিষ্টি দেখতে আর সবার প্রিয় ছিল সে। কিন্তু একদিন ভয়ানক ঝড় বৃষ্টিতে টমি পথ হারিয়ে ফেলে। গ্রামের পথ থেকে গাছের ভাগ চলে গেল, সে চলে আসে এক গভীর জঙ্গলে। চারদিকে অন্ধকার আর বজ্রপাত হচ্ছে, আর পাখিরা গাছের ডালে লুকিয়ে আছে। টমি কাঁদতে থাকে, আমি বাড়ি যাব, মা কোথায়? সেই জঙ্গলেই থাকতো এক বড় ভাল্লুক, কিন্তু দয়ালু ভাল্লুক, নাম ব্রুনো। তার লোম চকচকে বাদামি, চোখে কোমল দৃষ্টি। সে একা থাকতো, কিন্তু তার মনটা ছিল ভালোবাসায় ভরা। এক রাতে খাবার খুঁজতে বেরিয়ে ব্রুনো শুনতে পায় কুকুরছানার কান্না। কাছে গিয়ে দেখে এক ভেজা ছোট্ট টমি ঠান্ডায় কাঁপছে। ব্রুনো ধীরে ধীরে এগিয়ে এসে বলে, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি তোমাকে কিচ্ছু করব না। টমি কাঁপতে কাঁপতে বলে, আমি হারিয়ে গেছি, আমার বাড়ি খুঁজে পাচ্ছি না। ব্রুনো হেসে বলে, তাহলে এখান থেকে এই জঙ্গলই তোমার বাড়ি, আমি তোমার বন্ধু হব। তারপর থেকে টমি আর একা থাকলো না। ব্রুনো তাকে ফল খুঁজে দিতে শেখালো, নদী থেকে মাছ ধরতে শেখালো, আর রাতে নিজের লোমের ভেতরে ঢুকিয়ে তাকে উষ্ণ রাখত। টমি আবার হাসতে শিখল। একদিন সকালে কিছু শিকারী জঙ্গলে আসে। তারা ব্রুনোকে ধরে নিতে চায়। টমি সেটা বুঝে যায় আর জোরে ঘেউ ঘেউ করে ব্রুনোকে সতর্ক করে। তারা দুজনেই বুদ্ধি করে পাহাড়ের গুহার পথে পালিয়ে যায়। ব্রুনো বেঁচে যায়, কিন্তু সেই দিন থেকে মানুষ আর জঙ্গলে আসে না। দিন কেটে যায়, টমি বড় হয়, আর ব্রুনো পার মতো এক সন্তান পেয়ে যায়। দুজনে মিলে এক অদ্ভুত পরিবার গড়ে তোলে, যেখানে ভালোবাসা আর বন্ধুত্বের কোনো সীমা নেই। বৃষ্টির রাতে টমি মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে বলে, যদি সেদিন হারিয়ে না যেতাম, তবে হয়তো আমার এই দয়ালু বন্ধুটিকে কখনো পেতাম না। ব্রুনো হেসে তার মাথায় হাত বুলিয়ে দেয়। সব হারানো পথে নতুন বন্ধুত্বের রাস্তা দেখায় ছোট্ট বন্ধু। এভাবেই জঙ্গলের গভীরে এক কুকুরছানা আর এক ভাল্লুক প্রমাণ করে দিল, ভালোবাসা কখনো প্রজাতি দেখে না, দেখে শুধু হৃদয়।